জগৎপতি নারায়ণ বৈকুণ্ঠ ভবনে পদ্মসহ উপবিষ্ট রত্ন সিংহাসনে বিষ্ণু বলে শোনো লক্ষ্মী বচন আমার, কলিযুগে মম পূজা করিব প্রচার। এতক শুনিয়া দেবী করে নিবেদন, কোন ভাবে প্রকাশিবে কহ নারায়ণ। করিলে তাহা পূজা কি ফল লভিবে, মত্তবাসী নরকারে কি মতে পুজিবে। লক্ষ্মীর বচন শুনি কহে নারায়ণ, কহি তোমাকে আমি সব বিবরণ। অষ্টোত্তর নাম মধ্যে সত্য এক নাম, সে নামে পুজিলে হয় পূর্ণ মনস্কাম। ভারদ্বাজ মণি সত্য পুজো প্রচারিল, ভৃগু আদিমণি সত্য যতনে পুজিল। সত্য যুগে তপবনে পূজারও প্রচার, শুনিয়া সকল করে পূজন আমার। সত্য যুগে পুজিলেন যত মণিগণ, ত্রেতায় করিল পূজা দেবকন্যাগণ। পাতালে করিল সেবা নাগকন্যাগণ, প্রচার হইল পূজা সমগ্র ভুবন। চন্দ্রবংশে চন্দ্রসেন নামে রাজা ছিল, দাপর যুগেতে নেপো আমারে পুজিল। কলি যুগে সেই পূজা করিব প্রচার, মনস্কাম্য সিদ্ধ হবে যাবে দুঃখ ভার। লক্ষ্মীকে বলিয়া প্রভু চলিল বিদায়, ধরিয়া ব্রাহ্মণ রূপ মত্তধামে যায়। তৎপর হঠাৎ দৈবের ঘটনা, পথেতে দেখেন এক দরিদ্র ব্রাহ্মণ। সদানন্দ নাম তার, বাড়ি কাশীপুরে। অস্থি চর্মসার তার শুষ্ক কলে বরে, হাতে নড়ি স্কন্ধে ঝুলি ভিক্ষা করে চলে। ভালে চন্দনের ফোঁটা উপবিত গলে, দুঃখ বিমোচন এবে অদিষ্টর লেখা। দৈব যোগে প্রভু সনে পথে হলো দেখা। নারায়ণ বলে তুমি শোনো ব্রাহ্মণ, কি কারণে ভ্রম তুমি কহ বিবরণ। ব্রাহ্মণ বলে আমি অন্ন বিনে মরি, ভিক্ষার আশায় আমি দেশে দেশে ফিরি। শুনিয়া ব্রাহ্মণ বাণী কহে জনার্দন, উপদেশ কহি শোনো আমারও বচন। সত্যদেব করো পূজা যাও নিজ ঘরে, দূরে যাবে সর্বদুঃখ সত্যদেবের বরে। বিপ্র বলে সত্য পূজা না শুনি সংসারে, কি রূপে হইবে পূজা কোন উপচারে। ব্রাহ্মণের কথা শুনি সত্যদেব কয়, কহিব তোমাকে আমি পূজারও বিষয়। সোয়াশের আটা কিংবা আতপের গুড়ি, কাঁচা দুগ্ধ সোয়াশের সোয়ারম্ভা কুড়ি। সোয়াশের ইক্ষু গুড় সেবার পরিমাণ, সোয়া কুড়ি গুয়া লবে সোয়া কুড়ি পান। সোয়াশের সোয়া মন যে রূপে পারে, মুদ্রা যদি থাকে তব নানা উপচারে। সন্ধ্যাকালে সমবেত করি মিত্রগণ, গুরু পুরোহিত আর যত ভক্তগণ। স্থাপন করিবে শিলা উত্তম আসনে, পাতিবে মঙ্গল ঘর শিলা সন্নিধানে। নানা জাতি পুষ্প দিবে তুলসী চন্দন, বিষ্ণু মন্ত্রে সত্য পূজা করো সমাদন। শেষে নানা ফলমূল একত্র করিয়া, রম্ভা পাত্রে করিলোকে দিবে বিতারিয়া। বড় ছোট ভেদ নাই সত্যদেবের স্থানে, লইবে প্রসাদ সবে ভক্তিযুক্ত মনে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রচারী জাতি, সত্যনারায়ণের প্রতি করিবে ভক্তি। সত্য পীর নামে পূজা করিও যতনে, এই রূপে কর পূজা ভক্তিযুক্ত মনে। এতক কইয়া দেব করিল গমন, ভিক্ষা করি নিজ গৃহে চলিল ব্রাহ্মণ। গৃহে গিয়া প্রাণপণে নানা উপচারে, বন্ধুগণ লইয়া দ্বিজ সত্য পূজা করে। ভক্তি ভরে করে পূজা সত্যনারায়ণ, ষোড়শস্তে করে দ্বিজ সত্যের স্তপন। ওং নমো নারায়ণ দেব সনাতন অগম নিগম সার, গরুর বাহন পিতব বসন বনিতা কমলা যার। অজ পঞ্চনন ভাবে সর্বক্ষণ, ব্রহ্মাণ্ড অখিলপতি। ত্যাজিয়ে গগন আসনে আগমন, আসনে কর স্তুতি। তোমার চরণ পূজে দেবগণ একান্তে শরণ লইয়া, মানব কেমনে পুজিব তোর মারে কোন উপচার দিয়া। শুনো কিষণ প্রভু নারায়ণ অনাথ জনের বন্ধু, কাতর দিনে রাখো চরণে তরাও হে ভব সিন্ধু। ব্রাহ্মণের বচন শুনি নারায়ণ, আসনে তো অধিষ্ঠান শঙ্খ হরির ধ্বনি। যতক রমণী করণ মঙ্গল গান, পূজে দ্বিজ বর শিব সত্যনারায়ণ। দরিদ্র সাগর পার হইল তখন, এই রূপে চিরদিন পূজে চিরকাল। মনের সুখে পুত্র পত্রে বারে ঠাকুরাল। জয় জয় সত্যনারায়ণ।